দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাচ্ছি চিকেন আদানা কাবাব। আমি এখানে একটা লাল রঙের ক্যাপসিকাম নিয়েছি, এখান থেকে আমি 2 স্লাইস কেটে নিব। এখন নিচ্ছি একটা গ্রিন ক্যাপসিকাম, এখান থেকে আমি আবার 2 স্লাইস কেটে নেব। এখন লাল এবং সবুজ ক্যাপসিকামগুলো আমি একদম কুচি কুচি করে কেটে নিব। এখানে নিয়েছি আমি 5 কোয়া রসুন। এখন রসুনগুলোকেও আমি কুচি কুচি করে কেটে নিব। এখন আমার ক্যাপসিকাম এবং রসুন কুচি করে কাটা হয়ে গেছে। আপনাদের যাতে বুঝতে অসুবিধা না হয় তার জন্য মেজারটা আমি আবার বলে দিচ্ছি। মানে আমি কুচি করে সবুজ ক্যাপসিকাম কেটেছি আধা কাপ এবং লাল ক্যাপসিকাম কেটেছি আধা কাপ, মোট কুচি করা ক্যাপসিকাম 1 কাপ, লাল এবং সবুজ মিলিয়ে। আর রসুনের কোয়া তো 5টি আমি কেটে নিয়েছি কুচি করে। আমি এখানে নিয়েছি 2 পাউন্ড চিকেন কিমা। চিকেন কিমা না থাকলে আপনারা চিকেনের ব্রেস্টের অংশটাকে ছোট ছোট করে কেটে ব্লেন্ডারে অথবা ফুড প্রসেসরে কিমা করে নিতে পারেন। তো আমি এখানে এখন কেটে রাখা ক্যাপসিকাম এবং রসুনের কুচি দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা একদম কুচি করা। দিচ্ছি 2 চা চামচ জিরা গুঁড়ো, দিচ্ছি 2 চা চামচ ধনিয়া গুঁড়ো, এখন দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, দিচ্ছি 1 চা চামচ গরম মশলা গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। এখন আমি সামান্য একটু মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস। এখন আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি কয়েকটা শাসলিক স্টিক নিয়ে নিয়েছি এবং 2 হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগালে কিমাগুলো আর হাতে লেগে থাকবে না। এখন আমি এখানে 1 মুঠোর মতো কিমা নিয়েছি, নিয়ে আমি স্টিকে দিয়ে দিচ্ছি একটু লম্বা লম্বা করে কাবাবের শেপে। এখানে আমি কয়েকটি কাবাব বানিয়ে নিয়েছি। এখন এই কাবাবগুলো আপনারা ডিপে কিভাবে অনেক দিন সংরক্ষণ করতে পারেন সেই পদ্ধতিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে একটা পানির পাতিল দেখতে পাচ্ছেন, ওই পাতিলে পানিগুলো আমি আগে সেদ্ধ করে রেখেছিলাম, তার উপর আমি একটা ছিদ্রযুক্ত ঝুড়ি দিয়ে দিচ্ছি এবং তার উপর দিয়ে দিলাম একটা ফয়েল পেপার। এখন আমি কাবাবগুলো ফয়েল পেপারের উপর বিছিয়ে দিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনাতে যে একটা ছিদ্র দেখতে পাচ্ছেন, ছিদ্রটার মুখ বন্ধ করে দিতে হবে। বন্ধ না করলে হবে কি, ছিদ্র দিয়ে ভাপগুলো বের হয়ে যাবে। কাবাবগুলো আমি 10 মিনিট একটা সাইড হওয়ানোর পরে ঢাকনা দিয়ে আবার 10 মিনিট অন্য সাইডটা হওয়াবো। মানে দুইটা সাইড 10 মিনিট করে ভাপে দিতে হবে। 10 মিনিটের বেশি দেওয়া যাবে না, বেশি দিলে কাবাবগুলো একদম ড্রাই হয়ে যাবে এবং কোনো টেস্টই পাওয়া যাবে না। আর এভাবে করে আপনারা যদি ডিপ ফ্রিজে একটা এয়ারটাইট বক্সে রেখে দেন, তাহলে এই কাবাবটা 1 মাস অথবা 1.5 মাসের মতো ভালো থাকবে। এখন আমি ভাপে দেয়া কাবাবগুলো চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য।
আমি এখানে একটা গ্রিলের ট্রে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে গ্রিলের প্যান নিয়ে নিতে পারেন। গ্রিল প্যান না থাকলে যে কোনো একটা ননস্টিকের প্যানে আপনারা কাবাবগুলো দিয়ে দিতে পারেন। তো আমি সামান্য একটু তেল দিয়ে তেলটা ব্রাশ করে এখন কাবাবগুলো দিয়ে দিচ্ছি। তো আমি কাবাবগুলো দিয়ে চুলার জালটা মিডিয়াম করে দিয়েছিলাম। এখন এক সাইডটা হয়ে গেছে, তো যে সাইড হয়ে গেছে ওই সাইডটা আমি উল্টে অন্য সাইডটা দিয়ে দিচ্ছি। কাবাবগুলো হতে খুব বেশি সময় লাগে না, আমার প্রায় 20-25 মিনিটের মতো লেগেছে। তো আমি এখন কাবাবগুলো একটা ডিশে তুলে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজভাবে কত সুন্দর একটা কাবাবের রেসিপি দিয়ে দিলাম। এই কাবাবটা আপনারা নান অথবা পরোটা যে কোনো কিছু দিয়ে পরিবেশন করতে পারেন।